আমরা এখন দেখবো একটা সেন্সর কিভাবে ফায়ারকে ডিটেক্ট করে অ্যালার্ম বাজাবে এবং লাইট লাইট জ্বালাবে। তো আমরা তার জন্য একটা বোর্ড নিয়েছি, সার্কিট বোর্ড। তো সার্কিট বোর্ড আমরা কীভাবে কানেক্ট করি, প্রথমে আমরা একটা ফায়ার সেন্সরের সাথে এটাকে আবার যুক্ত করে দিলাম। এটা আমরা এই বোর্ডের ইনপুট সাইডে যুক্ত করে দিলাম ফায়ার সেন্সরকে। এখন এগুলোতে প্রসেসর, এই সার্কিটের আমরা যদি আমাদের এটা ওয়ান হয় তাহলে এখানেও আমাদের ওয়ান হতে হবে, তাহলে আমাদের মানে অ্যালার্মটা বাজবে। তাহলে এই ওয়ান সাইডে আমরা এটা ইনপুট করে দিলাম, কানেক্ট করে দিলাম ওয়ান সাইড। ওকে, আচ্ছা, তাইলে আমরা এখন যেহেতু আমাদের ওয়ান হলেই অর্থাৎ ফায়ারটা জ্বললেই আমাদের লাইটটা জ্বলতে হবে, সুতরাং আমাদের যেহেতু এখানে আর কোনো পোর্ট নাই পজিটিভ পোর্ট, সুতরাং আমাদের এখান থেকে সিডি দিয়ে কানেক্ট করে দিতে পারি। তাহলে এটার সাথে আমরা লাইট সেন্সরটা অ্যাড করে দেব। হ্যাঁ, এখানে আমরা অ্যাড করে দিলাম। এখন আমরা যদি এখানে পাওয়ার দিই তাহলে আমাদের সেন্সরটা কাজ করবে। পাওয়ার কানেকশন করতেছে, পাওয়ার কানেকশন করলাম। আমরা যদি এখন ফায়ার দিই তাহলে অ্যালার্ম এবং লাইট দুটো একসাথে চলবে। এই যে ফায়ার দেখলেন, এটা আমাদের কত সহজেই এটা ফায়ার অ্যালার্মটা আমরা সেট করলাম।